फ्रेंड्स, वेलकम माय यूट्यूब चैनल सुनीता किचन। आज के আমি পার্শে মাছ সর্ষে বাটা দিয়ে দেখাবো বাঙালি রান্না। সবাই ভালোবাসে, স্কিপ করবেন না, পুরোটাই দেখুন। তাহলে ভিডিওটা পুরোটা দেখলে আপনারা দেখতে পারবেন, ঘরে ট্রাই করতে পারবেন। আসুন আপনাদের এবার আমি দেখাই পার্শে দিয়ে সর্ষে বাটা। পার্শে মাছের মধ্যে হলুদ নুন মাখিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিলাম সর্ষে তেল, কড়াই দিয়ে দিলাম মাছগুলো একটু ভাজা করে নেব। এখানে সর্ষে বাটা আছে, সেটা দেখানো হয়নি। সর্ষের মধ্যে কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, 1 চামচ নুন আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে আমি রেখেছি। কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আছে, 1 চামচ নুন আর হলুদ দিয়ে দিলাম। এই দেখুন কত সুন্দর কালারফুল হয়েছে। এটা সর্ষেটা একটু ভালো করে কষতে হবে, তেলটা আপনি বেরিয়ে আসে। এই দেখুন তেলটা বেরিয়ে এসছে। আমি এবার একটু জল অ্যাড করব। ফুটছে সর্ষে বাটা, জলটা দিলাম, ফুটছে। এবার মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে। একটু চাপা দিয়ে দেবো আমি। এ দেখুন মাছগুলো ফুটছে, ঢাকাটা খুলে দিয়েছি। মাছগুলো ফুটছে। এটা বেশিক্ষণ সময় লাগে না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। এটা বেশিক্ষণ লাগে না সময়, যতক্ষণ মাছটা ভাজতে যা টাইম লাগে, কিন্তু বেশিক্ষণ আর লাগে না। হয়ে গেছে আমার সর্ষে বাটা। পার্শে সর্ষে বাটা দিয়ে তৈরি করলাম। দেখুন কত সুন্দর কালারফুল হয়েছে। আর ওপর দিয়ে 1 চামচের মতো কাঁচা সর্ষের তেল যদি আপনারা খান তাহলে দিয়ে দিতে পারেন, নালে কোনো ব্যাপার নেই। সর্ষের তেল দিয়েই তো হয় এটা। দেখুন, ট্রাই করুন। থ্যাংক ইউ।